হে ইউ এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো স্বাগতম জানাই আপনাকে আমাদের আজকের এই ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা এমন একটি স্মার্টফোন সম্পর্কে কথা বলতে চলেছি যা এই ঠান্ডা ঠান্ডা মৌসুমে কথা বলতে গেলে অনেকটাই ভালো লাগে, কেননা স্মার্টফোনটি এমনই যেটা আগুন ধরিয়ে দেওয়ার মতো, যা আপনার শরীরে গরম করে দেওয়ার মতো। তো আজকে আমরা যে স্মার্টফোনটি সম্পর্কে কথা বলতে চলেছি, স্মার্টফোনটি হচ্ছে লাভা কোম্পানির তরফ থেকে লাভা আগ্নি 4 এই স্মার্টফোনটি। তো এই স্মার্টফোনটি সম্পর্কে ইন ডিটেলসে ফুল রিভিউ আমাদের আজকের এই ভিডিওতে আমরা বলতে চলেছি। তো ভিডিওটা একটু স্কিপ না করে একদম সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি এই স্মার্টফোনটি সম্পর্কে অনেকটা ডিটেলস জানতে পারবেন এবং অনেক কিছুই আপনার ধারণায় চলে আসবে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি আপনাদের সাথে ইমাম হোসেন সাব্বির, আর আপনারা দেখছেন জোনবির। সো উইদাউট ওয়েস্টিং এনি টাইম, লেটস স্টার্ট আওয়ার টুডেজ ভিডিও। বন্ধুরা, ভিডিওর শুরুতে আমরা স্মার্টফোনটির আনবক্সিং দিয়ে ভিডিওটা শুরু করছি। তো মোবাইলটির বক্স কন্টেন্ট আপনারা সাইড থেকে এভাবে স্লাইস করে উঠালেই আপনারা ভিতরে দেখতে পারবেন একটি ট্রান্সপারেন্ট কেস রয়েছে মোবাইলটির, এবং এরপরে দেখতে পারবেন টাইপ সি টু সি একটি কেবল থাকছে, এবং এরপরে থাকছে 66 ওয়াটের একটি চার্জিং কেবল। এরপরে আপনারা ভালো একটা জিনিস পাচ্ছেন, এটা হচ্ছে সার্ভিস অ্যাট হোমের একটি কার্ড, যা লাভা কোম্পানি প্রোভাইড করে থাকে তাদের কাস্টমারদেরকে, যাতে তাদের এই স্মার্টফোনটির কোনো প্রকার প্রবলেম বা কোনো পার্টসের কোনো কিছুই হলে তারা এটা ঘরে বসেই আপনার এটা সার্ভিস করে নিতে পারবে তাদের এই কোম্পানি থেকে। তো তারা এটা ভালো একটা উদ্যোগ নিচ্ছে বা ভালো সার্ভিস প্রোভাইড করছে। তো আমি অন্যান্য ব্র্যান্ড কোম্পানিদেরকেও বলতে চাই যে তারাও যাতে তাদের ব্র্যান্ডে বা স্মার্টফোনে এরকম সার্ভিসগুলো চালু করে। বাকি স্মার্টফোনটিতে রয়েছে দুইটি কালার, একটা হচ্ছে ফ্যান্টম ব্ল্যাক এবং আরেকটা হচ্ছে লুনার মিস্ট নামের, এই দুইটা কালার। এবং মোবাইলটার ব্যাক সাইডে আপনারা তো হাতের চাপ পড়বে না, মোবাইলটার ব্যাক সাইডে ব্যবহার করা হয়েছে গ্লাস ব্যাক, এবং এর ফ্রেমটা হচ্ছে অ্যালুমিনিয়াম ফ্রেমের। এবং মোবাইলটার ইনহ্যান্ড ফিলের কথা যদি বলতে যাই, ইনহ্যান্ড ফিল অনেকটাই ভালো এবং ভালো একটা ফিল পাবেন আপনি। পাশাপাশি স্মার্টফোনটিতে আরও থাকছে IP64 এর রেটিং, এবং এখানে থাকছে এক্স অ্যাক্সিস লিনিয়ার মোটরের হ্যাপটিক্স, এবং আপনি সাথে আরও পাবেন আয়ার ব্লাস্টারের সাপোর্টও থাকছে মোবাইলটিতে, এবং এখানে USB টাইপ 3.2 ব্যবহার করা হয়েছে, যা অনেকটাই ভালো এবং বেটার একটা জিনিস, যেখানে এই প্রাইসের মধ্যে অন্যান্য ভালো ভালো ব্র্যান্ডও USB টাইপ 2 বা আরও কম দিয়ে থাকে, এখানে লাভা তাদের এই স্মার্টফোনটিতে USB টাইপ 3.2 ব্যবহার করেছে। আরও থাকছে স্মার্টফোনটিতে ডুয়েল স্পিকারস, ডুয়েল মাইক এবং অ্যাকশন কিও থাকছে এই স্মার্টফোনটিতে। অ্যাকশন কিতে আপনি সিঙ্গেল প্রেসে আপনি স্ক্রিনশট নিতে পারবেন, ডাবল প্রেসে ফ্ল্যাশ লাইট অন করতে পারবেন, এবং আপনি প্রেস করে লং প্রেস করে ধরে রাখলে আপনার এখানে সাইলেন্ট বা মিউট বা আনমিউট যেটাই বলেন না কেন ওইটা করতে পারবেন। আপনি অ্যাকশন কি দিয়ে তিনটি কাজ করতে পারছেন এই মোবাইলটির, যা অনেকটাই ভালো একটা ফিচার্স আমার মনে হয়েছে। এবং স্মার্টফোনটিতে ব্যবহার করা হয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এবং মোবাইলটির থিকনেস হচ্ছে মাত্র 8.5 মিলিমিটারের, এবং এই স্মার্টফোনটির ওয়েট হচ্ছে মাত্র 203 গ্রামের মতো। ইতিপূর্বে আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে স্মার্টফোনটিতে রয়েছে দুইটি কালার্স। তো আপনাদের কাছে কোন কালারটি ভালো লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আপনার মতামত অবশ্যই দিয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা মোবাইলটার ডিসপ্লে সেকশনের কথা বলবো। মোবাইলটিতে ব্যবহার করা হয়েছে 6.67 ইঞ্চের একটি ফ্ল্যাট ডিসপ্লে, এবং এর সামনে সেলফি ক্যামেরাটা খুবই ছোট পাঞ্চুয়াল হোল কাটআউটের ক্যামেরা ব্যবহার করা হয়েছে, এবং এর বেজেলটা খুবই চিকন বা খুবই কম রাখা হয়েছে, যাতে দেখতে খুবই প্রিমিয়াম লাগছে। এবং মোবাইলটির ডিসপ্লে হচ্ছে 1.5K রেজলিউশনের একটি অ্যামোলেড ডিসপ্লে, যাতে আপনি 120 হার্টজের রিফ্রেশ রেটও পাচ্ছেন, যা অনেকটাই ভালো পারফরমেন্স দিচ্ছে, স্মুথও রয়েছে। মোবাইলটির ডিসপ্লেতে আরও থাকছে 446 PPI, এবং সাথে আরও পাচ্ছেন 10 বিটের ডিসপ্লে। সো মোবাইলটির আপনার ডিসপ্লে সেকশন অনেকটাই ভালো বা বেটার রয়েছে। সাথে মোবাইলটিতে ব্যবহার করা হয়েছে 2400 নিটসের পিক ব্রাইটনেস, এবং এই ডিসপ্লেতে অলওয়েজ অন ডিসপ্লেরও সাপোর্ট পাচ্ছেন। মোবাইলটির ডিসপ্লে প্রোটেকশন হিসেবে ব্যবহার করা হয়েছে কর্নিং গরিলা গ্লাস 5 এর সাপোর্ট। সো মোবাইলটিতে আপনার মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্স অনেকটাই ভালো এবং বেটার ফিল পাবেন আপনি। এখন আমরা স্মার্টফোনটির চিপসেট বা পারফরমেন্স নিয়ে কথা বলতে চলেছি। স্মার্টফোনটিতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক ডায়মেনসিটি 8350 এর চিপসেট, যার আন্তঃ স্কোর হচ্ছে 1.2 বা 3 মিলিয়নের কাছাকাছি এরকম, এবং এই স্মার্টফোনটির CPU থ্রোটাল হচ্ছে 86%। স্মার্টফোনটিতে আরও একটা ইমপ্রেসিভ জিনিস কি জানেন, স্মার্টফোনটিতে ব্যবহার করা হয়েছে 4300 mm2 BC কুলিং, এবং এই স্মার্টফোনটিতে আরও দেওয়া হয়েছে LPDDR5X এর র্যাম এবং UFS 4.0 এর রম, যা সাধারণত এরকম বাজেটে বা এরকম বাজেট ফ্রেন্ডলি যেসব মোবাইল স্মার্টফোন রয়েছে তারা এরকম কিছু না দেয় বললেই চলে, তারা আরও কম সার্ভিস প্রোভাইড করে থাকে। লাভা এই দিক দিয়ে অনেকটাই এগিয়ে রেখেছে তাদের এই স্মার্টফোনটিকে।
চিপসেটটার পারফরমেন্সের কথা বলতে গেলে এই স্মার্টফোনটির চিপসেট অনেকটাই ভালো পারফরমেন্স দিচ্ছে। আমরা মাল্টিমিডিয়া টাস্কিং করে দেখেছি এবং অনেকগুলো অ্যাপ একসাথে ওপেন করেও রেখে দেখেছি। মোবাইলটির র্যাম পারফরমেন্সও অনেকটাই বেটার বা ভালো রয়েছিল। মোবাইলটিতে আমরা গেমিং টেস্ট করে দেখেছি, বিজিএমআই টেস্ট করেছি, কল অফ ডিউটি টেস্ট করেছি। বিজিএমআই আপনার 60 FPS পর্যন্ত সাপোর্ট দিচ্ছিল। সো আপনার এই চিপসেটটির পারফরমেন্স অনেকটাই ভালো বা অনেকটাই ভালো পারফরমেন্স পেয়েছি আমরা। এটাতে আমরা ইমপ্রেসিভ, কেননা এরকম বাজেট ফ্রেন্ডলি মোবাইলে এরকম ভালো চিপসেট ব্যবহার করেছে, যেটা দেখতে অনেকটাই ভালো বা শুনতে অনেকটাই ভালো লাগছে। তো স্মার্টফোনটির পারফরমেন্সের দিক দিয়ে কোনো রকম কমতি নেই এইখানে। এই স্মার্টফোনটি রান করছে অ্যান্ড্রয়েড 15-এর ওপর এবং স্মার্টফোনটিতে রয়েছে 3 বছরের ওএস আপডেট এবং 4 বছরের সিকিউরিটি আপডেট। এবং স্মার্টফোনটির যদি আমরা ওএসের কথা বলতে যাই, এবং ওএস বা ইউআই অনেকটাই স্মুথ, অনেকটাই পিওর। এখানে কোনো এক্সট্রা অ্যাপস বা অ্যাডস কোনো কিছুই থাকছে না স্মার্টফোনটির, এবং অনেকটাই ভালো একটা ফ্রেশ ইউআই দিয়েছে এই লাভা এবারের এই স্মার্টফোনটিতে। পাশাপাশি স্মার্টফোনটিতে আরও রয়েছে কল রেকর্ডিংয়ের ফিচার্স, সার্কেল টু সার্চেরও ফিচার্স থাকছে, গুগল জিমিনি এআই যেটা ওইটাও সাপোর্টও থাকছে স্মার্টফোনটিতে। অনেক কিছু সাপোর্টে স্মার্টফোনটিতে রয়েছে। পাশাপাশি স্মার্টফোনটিতে আরও অনেকগুলো এআই ফিচার্স থাকছে, যেমন কি আপনি ধরেন না কিছু একটা হাত দিয়ে এঁকে দিচ্ছেন আপনার মতো করে, যেটা এরকম ছবি চাচ্ছেন, আপনার এআই ওইরকম একটা জেনারেট করে আপনাকে পিকচার দিয়ে দিবে। এরকমই অনেকগুলো এআই ফিচার্স থাকছে এই স্মার্টফোনটিতে। এতক্ষণ আমরা স্মার্টফোনটির অনেক কিছু নিয়ে আলোচনা করেছি, তো এখন আমরা স্মার্টফোনটির ক্যামেরা সেকশনের দিকে যাওয়া যাক। স্মার্টফোনটির রিয়ারে ব্যবহার করা হচ্ছে দুইটি সেন্সর। মেইন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেলের ওয়াইএস ক্যামেরা, যাতে আপনি 4K 60 FPS ভিডিও শ্যুট করতে পারবেন, এবং সেকেন্ডারি আরেকটা সেন্সর হচ্ছে 8 মেগাপিক্সেলের আল্ট্রা ওয়াইড সেন্সর, এবং ফ্রন্ট ক্যামেরা হচ্ছে আপনার 50 মেগাপিক্সেলেরও ফ্রন্ট ক্যামেরা, যাতেও আপনি 4K 60 FPS ভিডিও শ্যুট করতে পারবেন। ফটো কোয়ালিটি বা ক্যামেরার কোয়ালিটির কথা যদি বলতে যাই, তাহলে ফটো কোয়ালিটি অনেকটাই ভালো এবং বেটার পারফরমেন্স দিচ্ছে। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এর ফটো কোয়ালিটি কতটা ভালো বা কতটা সুন্দর রয়েছে। এর যদি ভিডিও কোয়ালিটির কথা যদি বলতে যাই, তাহলে ভিডিও কোয়ালিটি অনেকটাই বেটার রয়েছে। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছেন অনেকটাই ভালো একটা কোয়ালিটি প্রোভাইড করছে স্মার্টফোনটির ক্যামেরা। তো ক্যামেরা সেকশনের কথা শেষ হলে আমরা এখন মোবাইলটার ব্যাটারি সেকশনের দিকে যেতে পারি। মোবাইলটির ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে 5000 mAh এর একটা বিশাল ব্যাটারি। যদিও 5000 mAh এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে, তবে লাভা কোম্পানি এখানে ক্লেম করছে তারা এই ব্যাটারি অপটিমাইজটা ভালো করেছে এবং এর ব্যাকআপটা অনেকটাই ভালো পাবেন আপনারা। যদিও এটা শিওর কিনা জানি না, আমরা এটা ফুল ডিটেলসে যখন রিভিউ করব তখন আমরা আপনাদেরকে জানাতে পারবো। এখন আমরা 1-2 দিন ইউজ করে দেখেছি, তবে ব্যাটারি ব্যাকআপ অনেকটাই ভালো রয়েছে অন্যান্য স্মার্টফোনের তুলনায়। পাশাপাশি মোবাইলটিতে ব্যবহার করা হয়েছে 66 ওয়াটের একটি অ্যাডাপ্টার বা চার্জার, যেটা দিয়ে আপনারা 0 to 50% চার্জ করতে অ্যারাউন্ড 20 মিনিটের মতো সময় লাগবে, এবং আপনার 100% করতে 40 মিনিটের মতো সময় লেগে যাবে। কানেক্টিভিটি হিসেবে স্মার্টফোনটিতে ব্যবহার করা হয়েছে 14 5G ব্র্যান্ড, ওয়াইফাই 6E এবং ব্লুটুথ 5.4, এবং পাশাপাশি মোবাইলটিতে আরও ব্যবহার করা হয়েছে অল সেন্সরের সাপোর্ট। তবে আর হ্যাঁ, মোবাইলটিতে একটা জিনিস মিসিং রয়েছে, মোবাইলটিতে কিন্তু NFC সাপোর্ট থাকছে না। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যন্ত আমরা মোবাইলটি সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছি, অনেক কিছুই জেনেছি। তবে একটা জিনিস এখনও জানা বাকি, যেটার জন্য সবাই অধীর আগ্রহে বসে থাকে, যেটা হচ্ছে মোবাইলটার ভেরিয়েন্ট বা প্রাইস কীরকম হতে চলেছে। তো মোবাইলটার একটাই ভেরিয়েন্ট রয়েছে, যেটা হচ্ছে 8GB 256GB এর ভেরিয়েন্ট, যেটার প্রাইস ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ হওয়ার সময় 24,999 টাকায় লঞ্চ হয়েছে, এবং বাংলাদেশি প্রাইস হিসেবে এটার প্রাইস প্রায় 30K অ্যারাউন্ড হয়ে যাবে। তো ওই হিসাবে স্মার্টফোনটির পারফরমেন্স বা সব কিছু এখন বিস্তারিত আপনারা তো জানেনই। তো আপনাদের মতামত বা কমেন্ট অবশ্যই আমাদেরকে করে যাবেন যে এই প্রাইসের মধ্যে স্মার্টফোনটির ফিচার্স বা যা প্রোভাইড করছে তারা, তা কি ভালো রয়েছে, নাকি এই প্রাইসের মধ্যে অন্যান্য স্মার্টফোন বা অন্যান্য ব্র্যান্ডস ভালো কিছু প্রোভাইড করছে। তো সেই হিসাব বিবেচনা করে আপনারা অবশ্যই আপনাদের মতামতটা আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। দেখা হবে আপনাদেরকে নেক্সট ভিডিওতে। তো এরকমই নিত্য নতুন সকল মোবাইলের রিভিউ বা আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এবং আপনারা বেল বাটনটা অল নোটিফিকেশন করে রাখবেন, যাতে আমরা প্রতিদিন যত নিত্য নতুন মোবাইল স্মার্টফোনের রিভিউ আপলোড করব তা সবার আগে আপনি দেখতে পারেন। তো আজকে এই পর্যন্তই। এখনই আমরা আপনার থেকে বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।